নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 15/5/2023 আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। আমরা জানি যে মায়ানমারে যে ঘূর্ণিঝড় আঘাত এনেছিল, সেই ঘূর্ণিঝড়ের প্রভাবটা অনেকটা স্তমিত হয়ে গেছে। ঘূর্ণিঝড় মোখা তার দাপটে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা জানেন, এবং সেই ক্ষয়ক্ষতির পর তার প্রভাব শেষ হয়েছে। এবং এরই মাঝে এই ঘূর্ণিঝড় মোখার প্রভাব শেষ হতেই পশ্চিমবঙ্গে বৃষ্টির পূর্বাভাস শুরু হয়েছে। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের যে আবহাওয়া দপ্তর থেকে, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গে আগামী বুধবার থেকে শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন, কারণ এই মোখার কারণে কিছু মেঘ এই পশ্চিমবঙ্গের আকাশে ঢুকে গেছে। এর ফলে মেঘলা আকাশের কারণে এবং সপ্তাহের এই বুধবার থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আপনারা একটা দেখতে পাচ্ছেন যে উত্তরপ্রদেশের কাছে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, তার টানেও কিন্তু জলীয়বাষ্পপূর্ণ বায়ু পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। সেই জন্য এই আগামী বুধবার থেকে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে, ঝড় বৃষ্টি হবে। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গেও হবে। তবে পশ্চিমের জেলাগুলোতে আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমের জেলাগুলোতে মানে ধরুন পুরুলিয়া, বর্ধমান, বীরভূমের এই সব জায়গাগুলোতে, এখানে কিন্তু বাঁকুড়া, আজকেও তাপপ্রবাহ চলবে। বুধবার থেকে তাপমাত্রা এমনি এই মোকার প্রভাবে অনেকটাই উষ্ণতা কমে গেছে, গরমের তীব্র তেজ অনেকটাই কমেছে, কিন্তু আগামী বুধবার থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।